আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পৃথিবীতে উপস্থিত মানুষ, পশু, গাছপালা সবাইকে একদিন না একদিন শেষ হতে হবে। আর ঠিক সেভাবেই একদিন এই পৃথিবীও শেষ হয়ে যাবে, যাকে ইসলামের মধ্যে কিয়ামত নামে জানা হয়ে থাকে। ইসলামের মতে একদিন না একদিন কিয়ামত অবশ্যই আসবে, কিন্তু কিয়ামত কখন এবং কিভাবে আসবে তার সম্বন্ধে কেউ জানে না। সেটি একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলাই জানেন। কিন্তু কিয়ামত আসার আগে কিয়ামতের কিছু আলামত অবশ্যই দেখা দেবে, যেগুলি কোরআন, হাদিস এবং ইসলামিক কিতাবের মধ্যে উল্লেখ করা রয়েছে। সেজন্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিয়ামতের সম্পূর্ণ হয়ে যাওয়ার আলামতের সম্বন্ধে জানাতে চলেছি। আর তার সাথে সাথে আমরা আপনাদেরকে দুবাইয়ের সেই ভয়ঙ্কর বৃষ্টির সম্বন্ধেও জানাবো যে কিভাবে দুবাই আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব নাযিল হলো। বলা যাচ্ছে যে এই সময় দুবাই এবং আবুধাবি ভয়ঙ্কর আযাবের কবলে পড়ে গেছে। আর সেটি এই জন্য কেননা যখন থেকে দুবাইয়ের মধ্যে মন্দিরের উদ্বোধন হয়েছে তখন থেকে নিয়ে প্রতিনিয়ত দুবাইয়ে একের পর এক আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব দেখা দিতে লেগেছে। কিন্তু এই সময় দুবাইয়ের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন আযাব নাযিল হয়েছে যেটি দুবাইয়ের পুরো সিস্টেমকে একেবারে হেলিয়ে রেখে দিয়েছে। মানে দুবাইয়ের সমস্ত ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে রেখে দিয়েছে। আর যেটিকে দেখার পর দুবাইয়ের সমস্ত মানুষ উচ্চ স্বরে কলমায়ে তৈয়ব পড়তে শুরু করে দিয়েছে। টিভি নিউজে বলা হয়েছে যে দুবাই, শারজা, আবুধাবির সাথে সাথে দুবাইয়ের অনেক জায়গাতে এই ঝড় বৃষ্টি গত 9 বছরের রেকর্ড ভেঙে দিয়েছে। আর গতদিন দুবাইয়ের মধ্যে 5 বছরের বৃষ্টি যেন শুধুমাত্র কয়েক ঘন্টার মধ্যেই পড়ে গেছে, যার কারণে জায়গায় জায়গায় রাস্তাগুলি ডুবে গেছে। আর শুধুমাত্র এটি নয়, বরং শেখ জায়েদ, যেটি দুবাইয়ের সবচেয়ে বিশেষ এবং গুরুত্বপূর্ণ রাস্তা রয়েছে, সেটিরও অনেক অংশ পানির মধ্যে তলিয়ে গেছে। আর যার কারণে সেই সড়কের অনেক অংশকে বন্ধ করে রেখে দেওয়া হয়েছে। আর এছাড়াও পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফার সামনেও প্রচুর পরিমাণে পানি জমা হয়ে গেছে। এতদূর পর্যন্ত যে দুবাই এমন প্রবল ঝড় বৃষ্টি হয়েছে যে দুবাইয়ের সমস্ত এয়ারপোর্টগুলিকেও কয়েক ঘন্টা পর্যন্ত বন্ধ করে রেখে দেওয়া হয়েছিল। আর যার পর আসা যাওয়া অনেক ফ্লাইটকে ক্যান্সেল করতে হয়েছিল। আর দ্বিতীয় দিকে দুবাইয়ের বড় বড় বাজার, শপিং মল এবং মেট্রো স্টেশনগুলিও বৃষ্টির পানিতে ভরে গিয়েছিল। শারজার বেশ কিছু রাস্তা কূপে রূপান্তরিত হয়ে যায়। আর যার কারণে দুবাইয়ের অনেক কিছু জিনিস একেবারে ধ্বংস হয়ে যায়। আর এখনও পর্যন্ত দুবাইয়ের মধ্যে রেড অ্যালার্ট, মানে 3 দিনের মধ্যে আরও বেশি করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে সেখানকার জনগণকে নিজের বাড়িতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এমন তুফানি বৃষ্টির কারণে যারা ইতিমধ্যে দুবাই বেড়াতে গিয়েছিল, হঠাৎ করে বৃষ্টি আসার কারণে তারা একেবারে খুবই পেরেশান হয়ে গেছে। বলা যাচ্ছে যে দুবাই এই ঝড় বৃষ্টিতে হোটেলের যে ভাড়া ছিল, হোটেল রুমের যে ভাড়া ছিল, সেটি বেড়ে প্রতিদিন 22,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হয়ে গেছে। আর যারা দুবাইয়ের বসবাসকারী, যারা সেখানকার নাগরিক, তারাও নিজের ঘরবাড়িকে ছেড়ে দিয়ে বড় বড় হোটেলে রুম বুকিং করতে শুরু করে দিয়েছে, যাতে করে এই মুষল এবং তুফানি বৃষ্টি থেকে বাঁচা যেতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে দুবাইয়ে যে তুফানি বৃষ্টি হয়েছে সেটি দেখার পর এমন মনে হচ্ছে না যে এই শহরটি একসময় দুবাই শহর ছিল, বরং এমন মনে হচ্ছে যে এটি যেন আমাদের এখানকার কোনো গ্রাম রয়েছে। গতকাল দুবাইয়ে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সাথে সাথে প্রবল বাতাসও হয়েছিল, যার কারণে দুবাই এবং দুবাইয়ের বেশ কিছু এলাকাতে বন্যার মতো অবস্থা দেখা দিতে লেগেছে। যেহেতু দুবাইয়ের মানুষদের এই সমস্ত জিনিসের অভ্যাস ছিল না, সেজন্য দুবাইয়ের মানুষদেরকে বিভিন্ন প্রকারের সমস্যায় পড়তে হয়েছিল। এটি সর্বসময় মনে রাখবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত জিনিসের ওপর একটি সীমা রেখেছেন, অর্থাৎ একটি লিমিট রেখেছেন। আর এখন যে দুবাইয়ের পরিস্থিতি রয়েছে সেটি দেখে এটি মনে হচ্ছে যে সেটি দুবাই নয়, বরং অন্য কোনো দ্বীপ রয়েছে, যার উপর আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব নাযিল হয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মানুষকে কিছু সময়ের জন্য ঢিল দিয়ে থাকেন, যাতে করে খুব তাড়াতাড়ি সে সঠিক পথে চলে আসে। কিন্তু যদি তারপরও সে সঠিক পথে না আসে, তো তখন আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব নাযিল হয়ে থাকে। আর এটিও মনে রাখবেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব একেবারে খুবই কঠিন হয়ে থাকে। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুবাইবাসীদেরকে হযরত নূহ আলাইহিস সালামের সেই আযাবের একটি ছোট্ট উদাহরণ দেখিয়ে দিলেন যে এই দেখো, এটি আমার একটি ছোট্ট আযাব তোমাদের উপর রয়েছে। তোমরা যতই চেষ্টা করো না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাবকে তোমরা নিজের উপর থেকে কখনো সরাতে পারবে না। আর দুবাইয়ে যে ঝড় বৃষ্টি হয়েছে সেটি দুবাইবাসীদের জন্য কোনো কিয়ামতের থেকে কম নয়। সমস্ত মানুষ শুধুমাত্র নিজের প্রাণ বাঁচাবার জন্য এদিকে ওদিকে ছুটতে শুরু করে দিয়েছে, নিজের ঘরদুয়ার ছেড়ে দিয়েছে। এই সময় কেউ এটি জানে না যে আমার লাক্সারি গাড়ি কোথায় গেছে, আমার ঘরবাড়ি কোথায় ভেসে গেছে। সমস্ত মানুষ শুধুমাত্র নিজের প্রাণ বাঁচাবার জন্য ব্যস্ত রয়েছে। তো এটি তাদের উপর কিয়ামত নয়তো আর কি রয়েছে।
বন্ধুরা, আজকের বর্তমান সময়ে আরবের হুকুমরান ইহুদি এবং নাসারাদের সাথে সাথে হিন্দুদেরকেও খুশি করতে কোনো মক্কা হাত থেকে যেতে দিচ্ছে না। এরই জন্য দুবাইয়ের শেখরা নিজের দেশের মধ্যে হিন্দুদেরকে মন্দির বানাবার জন্য অনুমতি দিয়ে দিয়েছে। আর তারপর দুবাইয়ে মন্দিরও তৈরি করা হয়ে গেছে। আর শুধুমাত্র এটাই নয়, বরং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার উদ্বোধনের জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। আর এই সমস্ত কাজ দুবাই সরকারের দ্বারাই করা হয়েছিল। তো এখন আপনাদের কি মনে হচ্ছে, দুবাইয়ে যে এমন ঝড় বৃষ্টি হয়েছে সেটি কি আল্লাহ তাবারক ওয়া তাআলার আযাব? আপনারা কি মনে করছেন, সেটি কি কিয়ামতের আলামতগুলির মধ্য থেকে কোনো আলামত রয়েছে? তো আসুন এবার আমরা সৌদি আরবের মক্কা নগরীতে আবির্ভূত হওয়া কিয়ামতের আলামতগুলির সম্বন্ধে কিছু আলোচনা করি। আমরা যখনই সৌদি আরবের নাম শুনে থাকি তো সর্বপ্রথম আমাদের মস্তিষ্কের মধ্যে যে জিনিস উঠে আসে সেটি হলো গিয়ে মক্কা এবং মদিনার মতো পবিত্র শহর। এবং তারপর শুধুমাত্র মরুভূমি ছাড়া আর কিছু আমাদের মস্তিষ্কের মধ্যে আসে না, কেননা সৌদি আরবে মরুভূমি ছাড়া আর কিছুই নেই। আর মজার কথা হলো এই যে সৌদি আরব শুধুমাত্র বিগত কয়েক দশক অথবা বিগত কয়েক শতাব্দী পর্যন্ত এই অবস্থায় আছে, তো এমনটি কিন্তু একেবারে নয়, বরং তার এই অবস্থা বিগত হাজার বছর ধরে এমনই আছে। কিন্তু গত 1 অথবা 2 সপ্তাহ থেকে প্রতিনিয়ত সমস্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে সৌদি আরবের কিছু এমন ফুটেজ ভাইরাল হচ্ছে, আর সেই ফুটেজগুলি না তো শুধুমাত্র অবাক করার মতো বরং ভয়ঙ্কর বটে। আর এই কারণেই যখন থেকে এই ফটোজগুলি পৃথিবীবাসীর নজরে এসেছে তখন থেকেই সারা পৃথিবীর মানুষ এই ছবিগুলোর সম্বন্ধে কথা বলতে শুরু করে দিয়েছে। আপনারা স্ক্রিনের মধ্যে সেই ছবিগুলি দেখতে পাচ্ছেন। আপনাদের মধ্যে অধিকাংশ মানুষ হয়তো এই কথা ভাবছেন যে এই ফটোগুলি ইউরোপের কোনো শীতল দেশের হবে, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই ছবিগুলি ইউরোপের কোনো ঠান্ডা দেশের নয়, যেখানে তুষারপাত হয় এবং যেখানে নদী প্রবাহিত হয়। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ফটোগুলি সৌদি আরবের ফটো, যেখানে একটিও নদী নেই এবং দূর থেকে মরুভূমি ছাড়া আর কিছুই দেখা যায় না। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো এটি যে তাহলে হঠাৎ করে এই মাথা খারাপ করে দেওয়া ঘটনাটি কিভাবে ঘটলো। তো আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে এই সমস্ত জিনিস গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণেই হয়েছে। আর এটি আমরা সকলেই জেনে থাকি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব শুধুমাত্র সৌদি আরবেই দেখা যাচ্ছে না, বরং পুরো পৃথিবী ভরে দেখা যাচ্ছে। কেননা গত কয়েক বছর ধরে এটি দেখা গিয়েছে যে পৃথিবীর সেই অঞ্চলগুলি যাদেরকে খুবই ঠান্ডা হয়ে যাওয়ার কারণে জানা যেত, মানে সম্পূর্ণভাবে সর্বসময় ঠান্ডা হয়ে থাকতো আর বরফে ঢাকা থাকতো, সেখানে এখন গরম মৌসুমে এত গরম পড়ছে যে এমন গরম শুষ্ক ও মরুভূমির অঞ্চলগুলিতে পড়ে থাকতো। কিন্তু এখন সেটি একেবারে উল্টো দেখা যাচ্ছে, মানে গরম এলাকাগুলিতে অর্থাৎ যেখানে নদী নেই সেখানে সম্পূর্ণভাবে শুষ্ক আছে। সেখানে হঠাৎ করে এত বেশি বৃষ্টি হলো যে সেই বৃষ্টির কারণে পুরো এলাকা বন্যায় ডুবে যেতে লাগলো। আর সৌদি আরবের ক্ষেত্রেও এই একই অবস্থা দেখা গেছে। মানে সৌদি আরবে এটি দেখা গেল যে হঠাৎ করে কয়েকদিন ধরে প্রতিনিয়ত এত বৃষ্টি হলো যার কারণে পুরো শহর বন্যায় ডুবে যায়। কিন্তু এই বৃষ্টি সৌদি আরবে এমন পরিবর্তন এনে দিয়েছে যে পরিবর্তনের হয়তো মানুষ কখনোই আশা করেনি। মানুষ যখন রাতে ঘুমালো তো তখন পর্যন্ত সৌদি আরবের জমিন সে হাজার বছরের পুরনো চাটিয়াল ময়দান ও মরুভূমির মতোই দেখা যাচ্ছিল। কিন্তু সকালে যখন মানুষ ঘুম থেকে উঠল তো তখন সেই মরুভূমি পুরোপুরি সবুজ ঘাসে পরিণত হয়ে গিয়েছিল। পশুরা চড়ছিল আর পাখিগুলো আনন্দে আসমানে উড়ছিল। অবাক করার কথা এই যে সৌদি আরবের যে সমস্ত ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে তার মধ্যে কিছু বিশেষ করে মক্কা নগরী অর্থাৎ কাবার আশেপাশের, আর যার মধ্যে স্পষ্টভাবে এই টাওয়ারটিকেও দেখা যাচ্ছে যেটি মক্কার একেবারে পাশে অবস্থিত আছে। কিন্তু যেমনভাবে আমরা আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে এইসব ছবি এবং ভিডিওগুলি অবাক করার সাথে সাথে ভয়ঙ্করও আছে, তো এখন প্রশ্ন হচ্ছে এটি যে এটি তো বুঝতে পারলাম যে এগুলো আশ্চর্যজনক বটেই, কিন্তু এটি ভয়ঙ্কর কিভাবে হলো। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এর সমস্ত কারণ আমাদের হুজুরে পাক হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে জুড়ে আছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামত ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠিত হবে না যতক্ষণ না পৃথিবীতে ধনসম্পদ প্রচুর পরিমাণে হয়ে যাবে। এতদূর পর্যন্ত যে যদি একজন ব্যক্তি তার নিজের ধনসম্পদের যাকাত দেওয়ার জন্য কাউকে খুঁজতে থাকে তাহলে সে তার যাকাত নেবে এমন কাউকে খুঁজে পাবে না। আর এটিও বর্ণিত আছে যে সৌদি আরবের সেই জমিন যেগুলো শুকনো পাহাড় ও চাটিয়াল ময়দান ছাড়া আর কিছুই নয়, সেগুলো কিয়ামতের আগে সবুজ ও নদীতে পরিণত হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন যে এই হাদিসটি আপনাদেরকে ওয়ার্ড বাই ওয়ার্ড বলা হচ্ছে না, বরং শুধু তার ব্যাখ্যা বলা হচ্ছে।
কিন্তু এই হাদিস থেকে এটা স্পষ্টভাবে বোঝা গেল যে কিয়ামতের আগে সৌদি আরবে খুশক মানে শুকনো আর পুরো মরুভূমি সবুজ ঘাস ও নদীতে পরিণত হয়ে যাবে। এখানে আপনারা একটু ভেবে দেখুন যে 1400 বছর আগে যখন শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার ফলোয়ার্স মানে তার সাহাবাদেরকে কিয়ামতের এই আলামত সম্পর্কে বলেছিলেন, তো তখন সেই সময় সাহাবারা কি অনুভব করেছিলেন একটু ভেবে দেখুন। কেননা এটি এমন একটি ভূমি এলাকা ছিল, এটি এমন একটি শুষ্ক এলাকা ছিল যেখানে হাজার বছর ধরে মরুভূমি ছাড়া আর কিছুই ছিল না। আর কেউ যদি হঠাৎ করে সেই জায়গার সম্পর্কে এটি বলে যে আগামী দিনে অর্থাৎ এই পুরো এলাকাটি মরুভূমি আর শুষ্ক থেকে সবুজ এবং নদীতে পরিণত হয়ে যাবে, তাহলে অবাক হওয়া আবশ্যক। কিন্তু এটি সত্য প্রমাণিত হয়েছে। আর আজকের যুগে আবহাওয়া পরিবর্তনের কারণে সৌদি আরবে এসব ঘটেছে, যেটিকে আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। কিন্তু এখন প্রশ্ন এটিও উঠতে পারে যে সবুজের কথা তো ঠিক আছে, কেননা সেটিকে আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, কিন্তু সৌদি আরবের নদী কোথা থেকে আসবে? কেননা এটা তো আমরা সকলেই জেনে থাকি যে সৌদি আরবে এখন পর্যন্ত একটি নদীর নামও নিশানা পর্যন্ত নেই। তো তার উত্তর হলো এই যে যেভাবে প্রাকৃতিকভাবে জলবায়ু পরিবর্তনের কারণে আমরা সৌদি আরবে সবুজ ঘাস দেখতে পাচ্ছি, ঠিক তেমনইভাবে খুবই তাড়াতাড়ি আবহাওয়ার পরিবর্তনের কারণে সৌদি আরবে প্রাকৃতিকভাবে কোনো নদীও গড়ে উঠতে পারে। আর যদি তা নাও হয় তাহলে খুব তাড়াতাড়ি আমরা সৌদি আরবে আর্টিফিশিয়াল নদী দেখতে চলেছি। আর সেটি এই জন্য কেননা আপনারা যদি না জেনে থাকেন তাহলে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকের যুগে সৌদি আরবের জমিনে যে পরিবর্তন এসেছে, অর্থাৎ সৌদি আরবের জমিনে যা আজ মরুভূমি থেকে সবুজ হয়ে উঠেছে, তাতে যতটা বড় ভূমিকা মৌসুমের পরিবর্তনের আছে মানে গ্লোবাল ওয়ার্মিংয়ের, ঠিক ততটাই ভূমিকা সেখানকার সরকারেরও আছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে সৌদি সরকার সৌদি গ্রিন ইনিশিয়েটিভ নামে একটি মিশন লঞ্চ করেছে, যেটিকে তারা 2023 সালের মধ্যে কমপ্লিট করে নেবে। আর এই মিশনের উদ্দেশ্য এই যে সৌদি আরবের সেই লাল ভূমি যা মরুভূমি ছাড়া আর কিছুই নেই, সেটিকে তারা 2030-এর মধ্যে সবুজ এবং ক্ষেতের মতো বানিয়ে দেবে। অর্থাৎ এমন জমিন বানিয়ে দেবে যেমন ইউরোপের জমিনে দেখা মিলে থাকে। এছাড়া এই মিশনের আত্মতায় সমগ্র আরব অঞ্চলে প্রায় 50 বিলিয়ন গাছ লাগানো হবে, যার মধ্যে প্রায় 10 বিলিয়ন গাছ তো শুধুমাত্র সৌদি আরবেই লাগানো হবে। এখন প্রকাশ্য এটি যে যখন এত গাছ লাগানো হবে এবং এত বড় সবুজ মিশনে কাজ করা হবে, তখন তার জন্য অনেকগুলি ছোট ছোট নদীও তৈরি করা হবে, আর যেগুলি একসাথে মিলিত হয়ে একটি বড় নদীতে পরিণত হতে পারে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটি কোনো কল্পনা অথবা কোনো গল্পের কাহিনী নয়, বরং এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা। এই সমস্ত ঘটনা অবশ্যই ঘটবে, কেননা আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে এই আলামতগুলো জানিয়েছেন, তো সে অবশ্যই পূর্ণ হবে। তো সৌদি আরবের এই ছবি এবং ভিডিওগুলির সম্পর্কে আপনাদের কি ধারণা আর আপনারা এর সম্বন্ধে কি ভেবে থাকেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আমাদের আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।